ব্যস্ত সড়কের পাশেই স্তূপ করে রাখা হয়েছে করাতকলের গাছের গুঁড়ি, উল্টো দিকেই শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, অফিস আদালত ও বাড়িঘরের ২০০ মিটারের মধ্যে করাতকল স্থাপন করা আইনত নিষিদ্ধ। তবে নিয়ম নীতির তোয়াক্কা না করেই পিরোজপুরের বিভিন্ন এলাকায় গড়ে তোলা হয়েছে শত শত করাতকল। সড়কের পাশে ও খাল নদীতে রাখা হচ্ছে গাছের গুঁড়ি। এতে চলাচলে ঝুঁকি সৃষ্টি হয়েছে, মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, করাতকল মালিকদের নিষেধ করলেও তারা প্রভাবশালী হওয়ায় কারো কথা শুনছেন না। কলের শব্দ ও ধুলাবালি ছড়িয়ে পড়েছে চারপাশে, ব্যাহত হচ্ছে জনজীবন। শব্দ দূষণের সমস্যা হয়, এই যে ধুলাবালু ওরে বিভিন্ন ফুসফুসের সমস্যা হয়, বাচ্চাদের সমস্যা হয়। বিসিকির মতন করিয়া একটা স্থানে সব গুছাই নিয়া যদি আমরা এই করাতকলটা চালাইতে পারতাম তাহলে আমাদের জন্য সবার জন্য ভালো। তবে নির্বিকার বন বিভাগ, জনবল সংকটের অজুহাত সংশ্লিষ্ট কর্মকর্তার। উপজেলা প্রশাসন তাদেরও বিভিন্ন ডিপার্টমেন্টের ব্যস্ততা থাকে, আমাদেরকে সবসময় আসলে সুযোগ দিতে পারে না, ফলে আমরা মাঝে মাঝে মোবাইল কোর্ট পরিচালনা করি। বন বিভাগের তথ্য মতে পিরোজপুরে ৪৬২টি করাতকলের মধ্যে ২০১টি অনুমোদনহীন। সময় সংবাদ, পিরোজপুর।